একদিন এক সিংহ ঘুম থেকে উঠে দেখে এক পাখি তার গায়ে বসে। সে রেগে বলল, তুই কে? পাখি বলল, তোমার গা থেকে পোকা খাচ্ছি। সিংহ অবাক, তুই তো আমার উপকার করছিস। সিংহ বলল, তুই এত ছোট, আমি বনরাজ। পাখি হেসে বলল, বন্ধুত্বের মন বড় হতে হয়। সিংহ বলল, তুই আমার বন্ধু। সিংহ ফাঁদে পড়েছে। পাখি সব দেখে শিকারির কাছে উড়ে গেল। চুপি চুপি জামা টেনে নিল। শিকারি দৌড় দিল জামা ধরতে। পাখি ফিরে এসে সিংহের ফাঁদের দড়ি ঠোঁট খুলে দিল। সিংহ মুক্ত। সে বলল, তুই শুধু বন্ধু না, তুই আমার রক্ষক।